ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বেঙ্গলি ফুডস বাই তানিয়া। আজ আমি বানাবো ক্রিস্পি চিকেন ফ্রাইস, তবে এটা সম্পূর্ণ আমি নিজের মতো করেই তৈরি করব। আমার এই রেসিপিটি দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করুন। প্রথমে আমি 3টে চিকেন লেগ পিস নিয়েছি, এগুলো কিন্তু আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এবারে আমি ওভেনে একটা প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো জল। এই জলের মধ্যে চিকেন লেগ পিসগুলো আমি ভালো মতো প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। ভালো মতো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। চিকেনটা এইভাবে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি নিয়েছি কুচনো পেঁয়াজ, রসুন, টমেটো, আদা কুচি আর 2টো শুকনো লঙ্কা আর 2টো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি এগুলোকে এক এক করে মিক্সি বোলে দিয়ে দিচ্ছি। মিক্সি বোলে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মশলাটা ভালো মতো পেস্ট হয়ে গেছে, আমি এটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। চিকেনের পিসগুলো আমি হালকা করে কেটে নিচ্ছি যাতে মশলাগুলো ভেতরে যায়, তা না হলে কিন্তু খেতে একদম স্বাদ লাগবে না। এবারে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানে আমি সর্ষের তেল নিচ্ছি। মশলাটা সর্ষের তেলের মধ্যে করলেই ভালো। তেল গরম হয়ে গেলে মশলার পেস্টটা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবারে আমি অ্যাড করছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুসারে লবণ। এটা খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব মিডিয়াম ফ্লেমে। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে এক এক করে চিকেনের পিসগুলো অ্যাড করছি। চিকেন পিসগুলোকে ভালো মতো নেড়েচেড়ে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে মশলা কিন্তু চিকেনের ভিতরে না গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এটা আমি এইভাবে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ হতে দেব। আপনারা চাইলে এই সময় প্যানটা বা কড়াইটা ঢাকা দিয়েও রাখতে পারেন। এই সময় কিন্তু গ্যাসের আঁচ হাই ফ্লেমে করা যাবে না, এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, তা না হলে মশলা সহ চিকেনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 6 থেকে 7 মিনিট পর চিকেনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা আমি বলে নামিয়ে নিয়েছি। এরপর আমি নিয়েছি কিছুটা ব্রেড ক্রাম্বস আর নিয়েছি 2টো ডিম আমি ফেটিয়ে নিয়েছি লবণ দিয়ে। এই ডিমের মধ্যে আমি 1 টিস্পুন কর্নফ্লাওয়ার অ্যাড করছি। আপনারা চাইলে নর্মাল ফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে চিকেন পিসগুলো ঠান্ডা হয়ে গেলে আমি প্রথমে এটার মধ্যে ব্রেড ক্রাম্বস মাখিয়ে নিচ্ছি। ভালো মতো ব্রেড ক্রাম্বসটা লাগিয়ে নেবেন। এবার কর্নফ্লাওয়ার আর ডিমের ব্যাটারটার মধ্যে এটা একবার ভালো মতো দিয়ে নিচ্ছি। এরপর আমি ব্রেড ক্রাম্বসের আরেক কোট লাগাচ্ছি।
এইভাবে আমি প্রত্যেকটা পিস রেডি করে নেব। এখানে কিন্তু সবগুলো পিস রেডি হয়ে গেছে ভাজার জন্য। ওভেনে আমি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি পিসগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। এটা মিডিয়াম টু লো ফ্লেমে আমি আস্তে আস্তে ভেজে নেব। হাই ফ্লেম কিন্তু করা যাবে না, তাহলে পিসগুলো পুড়ে যাবে। আস্তে আস্তে ভেজে নেওয়ার পর আমার ক্রিস্পি চিকেন ফ্রাইস কিন্তু একদম রেডি হয়ে গেছে। রেসিপিটি আজকে আমি সম্পূর্ণ নিজের মতো করে করেছি, আর ডেকোরেশনটাও নিজের মতো করেই করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ক্রিস্পি চিকেন ফ্রাইস রেসিপিটি আপনি কিন্তু ইভিনিং স্ন্যাক্স কিংবা স্টার্টার হিসেবে খেয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করুন। সাথে নতুন নতুন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি বেঙ্গলি ফুডস বাই তানিয়া। আজকের জন্য এই পর্যন্তই।